গাইজ, আমি লাকি ফ্রম টেকনিক্যাল লাক। আপনারা দেখছেন টেকনিক্যাল লাক। আমি আজ আপনাদেরকে দেখাবো কিভাবে ইনস্টল বাটন কাজ না করলে সেটি কিভাবে কাজ করাতে হয়। কোনো অ্যাপস যদি আপনি ফাইল ম্যানেজার থেকে ইনস্টল দিতে যাচ্ছেন, মেমোরি থেকে অথবা আপনার ফোন মেমোরি থেকে ইনস্টল দিতে যাচ্ছেন, তখন দেখা যাচ্ছে নেক্সট অথবা ইনস্টল বাটন কাজ করে না। সেটি কিভাবে কাজ করাতে হয় সেটি আজ দেখাবো। তো চলুন দেখে আসি। আমি এখানে শেয়ারটাই দেখাচ্ছি। এই যে এখানে কাজ করতেছে না, এখন নেক্সট হওয়ার পর কাজ করতেছে না, অথবা অনেক ফোনে নেক্সট হয় না। তো এটি কিভাবে সমাধান করবেন, এর জন্য আপনি ছোট্ট একটি অ্যাপস ইনস্টল করতে হবে। এই অ্যাপসটি, যার নাম ইনস্টল বাটন আনলকার। এটা আমি ডিসক্রিপশনে লিংক দিয়ে দেব, অথবা প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। ওপেন করবেন। এখানে ইনেবল করতে হবে অ্যাক্সেসিবিলিটি সেটিংয়ে গিয়ে। আমাদের অ্যাপসটি ইনেবল হয়ে গেছে। তো গাইজ, এখন চলুন ইনস্টল হয় কিনা সেটি দেখি। এখন দেখুন, এই ইনস্টল বাটনে ছোট্ট একটি লক আইকন আসছে, এমনকি আপনার নোটিফিকেশনের উপরে ছোট্ট একটি লক আইকন আসছে। সেই লকটি আনলক করা, তার মানে আমাদের কাজ হয়েছে। তো এখন ইনস্টল দেই। ইনস্টল হইতেছে, কিন্তু আগে ইনস্টল বাটনই কাজ করে। তো গাইজ, থ্যাংক ইউ ফর ওয়াচিং মাই ভিডিও। দেন প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল, like, comment, share. Thank you, thank you, thank you for watching. Goodbye.